বৃষ্টির প্রতিটা ফোঁটা আকাশ থেকে পড়ে আমাদের গায়ে। কিন্তু তুমি কি জানো এই ফোঁটাগুলো কোথা থেকে আসে, কিভাবে তৈরি হয় মেঘ, আর কে দেয় আমাদের এই শীতল শান্তির ছোঁয়া? আচ্ছা বলো তো, যদি বলি প্রতিটা বৃষ্টির ফোঁটার ভেতরে লুকানো আছে আল্লাহর অদ্ভুত কুদরত, তবে কি শুনতে চাও ছোট্ট সাদাতের এক বৃষ্টি ভেজা জাদুকরী গল্প?